আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। মা তো আজকে বাড়ি আসবে বললে ফোন করে, দেখি তো বাড়ি আছে কিনা। আরে বাবারে, এ কি, ও তো বাড়িতে নেই। বাড়িঘর অবস্থা এসব কি করে রেখে দিয়েছে? এখন এই বাড়িঘর কি আমাকেই পয়সা করতে হবে? আমার বউকে যে আমি কতবার করে বললাম যে আজকে মা বাড়িতে আসবে, তো এই বাড়িঘরটা পয়সা করে রাখবে আর মায়ের জন্য ভালো মন্দ কিছু খাবার বানিয়ে রাখবে, কিন্তু ও তো আমার কোনো কথায় কানই দেয় না। নিশ্চয় চলে গেছে বান্ধবের সঙ্গে শপিং করতে। এখন দেখো না, আমাকে বাড়িঘর পয়সা করতে হবে। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। কেন যে আমি এই অলস বউকে বিয়ে করলাম আল্লাহই জানে। ওকে বিয়ে করে তো আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমাকে এখন বাড়িতে চাকরের মতন কাজ করতে হচ্ছে, আর আমি এসব কথা কাউকে বলতে পারবো না, কারণ সবাই তো বলেছিল ওরকম অলস মেয়েকে বিয়ে করিস না, তুই সুখী হতে পারবি না। কিন্তু আমি কারো কথায় কোনো কান দিইনি, আর দেখো সেই কষ্ট আমাকেই করতে হচ্ছে। এখন যদি আমি মাকে বলি কি মা ওকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করেছি আর তোমাদের কথা না শুনে পস্তাচ্ছি, তাহলে তো মা আমাকে বেলুন দিয়ে পিটাবে। এই জন্য আমার এই কষ্টের কথা কাউকে বলতে পারি না, নিজের মনে নিজে চেপে রাখতে হচ্ছে। আর আমার এই অলস বউ, ওকে যদি আমি কিছু বলতে যাই তখন তো রাগ করে বাবার বাড়ি চলে যায় আর সেখানে অনেক ঝামেলা পাকায়। এই জন্য আমি ওকেও কিছু বলতে পারি না। মাঝখান থেকে তো আমি ফেসে গেছি। কেন যে ওকে আমি ভালোবেসে বিয়ে করলাম। আগে ভেবেছিলাম অলস তো কি হয়েছে, বিয়ের পর নিশ্চয় ঠিক হয়ে যাবে নিজের সংসার পেয়ে, কিন্তু না, ও তো বিয়ের পরে আরো বেশি অলস হয়ে গেছে। ঘুমাবে রাত 12টায়, উঠবে দিন 12টায়। ওকে তো কেউ কিছু বলতেই পারে না, আর ওর সমস্ত জামা কাপড়, খাবার দাবার, রান্না করা সবকিছু আমাকেই করতে হয়। এমন কপাল করে একটা বউ পেয়েছি। আমার মতন বউ যাতে কোনো ছেলের কপালে না জুটে, তাহলে তো ওদের জীবনটা পুরো শেষ হয়ে যাবে। ভাবছি একটা বাড়িতে কাজের লোক রেখে দেবো, কিন্তু ওকেও তো মাসে মাসে মাইনে দিতে হবে। এটাও তো অনেক ভাবার বিষয়, কারণ আমার এই অলস বউ তো মাসে অনেক টাকা খরচ করে মেকআপের পেছনে। এখন আমি ওর পেছনে টাকা খরচ করবো না কাজের লোকের পেছনে টাকা খরচ করবো না কি করবো, আমি তো কিছু ভেবে পাই না। আর আমার তো বাইরে অফিসের কাজ আছে, আমি কোন দিক সামলাবো, সংসার না অফিসের কাজ? এখন যদি আমি অফিসের কাজে ধ্যান দিই তাহলে তো সংসারে কোনো উন্নতি হবে না, আর বাড়িঘর একদম নোংরা হয়ে পড়ে থাকবে। ওকে যে আমি কিভাবে বোঝাবো ওকে একটু অলসতা ছাড়ো আর বাড়িঘরে একটু ধ্যান দাও। কি আর করবো, ওকে তো বলে কিছু লাভই নেই। এখন যা করার আমাকেই করতে হবে। আর দেখো বন্ধুরা, মায়ের তো আসার সময় হয়ে গেল আর আমার রান্না বান্না হয়ে গেছে, বাড়িঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার তোমরা প্লিজ আমার জন্য লাইক করো, আর তোমার কোনো এরকম অলস বন্ধু আছে কিনা কমেন্ট সেকশনে বলে যাবে।